নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, শিলচর নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওয়েলকাম টু বরাইল পাহাড়। বরাইল পাহাড়ে আজকে কারণ হচ্ছে এখানে আমার পিছনে দেখেন বিরাট বড় পাহাড়, এবং এটা হচ্ছে ইন্দ্রনগর পার্ট টু ইন্দ্রনগর। আর ওনারা হচ্ছেন এখানের গ্রামের মানুষ, ওনারা সবাই মিলে এখানে একটা চার্চ বানানো হচ্ছে। এটা টেম্পোরারি চার্চ না? আচ্ছা, টেম্পোরারি চার্চ বানানো হচ্ছে এবং গ্রামের যুবক ওনারা সবাই মিলে এরকম কাজ করেন, এবং গ্রামে গঞ্জে এরকমই আমরা দেখতে পাই, সবাই মিলে কাজ করেন দর্শকবৃন্দ, এই দেখে নিন। এবং আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে শিলচর থেকে এত দূর উধারবন, এটা তো উধারবন কনস্টিটিউয়েন্সির আন্ডারে পড়ে। উধারবন কনস্টিটিউয়েন্সির আন্ডারে আপনাদের নতুন যে বরাইল ইকো পার্ক যেটা করা হয়েছে, সেই ইকো পার্কটা আমি আপনাদেরকে দেখাবো। ইকো পার্কে আসতে হলে আপনাদেরকে কী করতে লাগবে, ডাইরেক্ট শিলচর থেকে উধারবন সোজা হয়ে আসবেন মধুরার পরে যে কোনো মানুষকে আপনারা জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে ইন্দ্রনগর গ্রাম। সেই অমরানগর না ইন্দ্রনগর গ্রাম। আমরা একজন গাইডকে নিয়ে আসছি, রিঙ্কু দাস। দাঁড়াও, রিঙ্কু দাস গাইড এখানে। আপনাদেরকে যদি আপনারা আসতে চান, রিঙ্কুকে ফোন করবেন। রিঙ্কু ফোন নাম্বার কইয়া দাও। 9365045808 9365045808। আমার নাম রিঙ্কু দাস। নমস্কার। রিঙ্কুকে নিয়ে আসলাম কারণ রিঙ্কু আমাদেরকে দেখাবে এই জায়গাটা। এবং রিঙ্কু বিএ পাস ছেলে, কিন্তু হাইট দেখে মনে হয় না, কিন্তু ও বিএ পাস। কোন ইংরেজিতে বিএ পাস করছো? 2020 ইংরেজিতে। আমার ভিডিও কিরকম দেখো? আমি প্রচুর দেখি, আপনার ভিডিও ডেইলি দেখি স্যার। থ্যাংক ইউ। রিঙ্কু আমাদেরকে গাড়িতে দেখলো, দেখার পরেও চিনলো আমাদেরকে, আমাদের সঙ্গে আসলো। আমরা নিয়ে আসলাম রিঙ্কুকে সেই বরাইল পাহাড় দেখার জন্য। চলো রিঙ্কু, চলো। দর্শকবৃন্দ, ইন্দ্রনগর গ্রাম পার্ট 2 এতই সুন্দর শান্তশিষ্ট একটা গ্রাম, ঠিক পাহাড়ের নিচে, বরাইল পাহাড়ের ঠিক নিচে। এটা হচ্ছে এরিয়াই বরাইল পাহাড়ের আর কি, বরাইল ফরেস্ট ডিভিশন বলে লেখা এখানে। এবং এত সুন্দর ঠান্ডা একটা জায়গা, মানে খুবই ভালো লাগলো। এবং এখানে এই পার্কটা বানানো হয়েছে। শিলচর থেকে হার্ডলি আপনাদের 1-1.5 ঘন্টা লাগবে না নি রিঙ্কু? 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, 1.5 আওয়ার। 1.5 ঘন্টাতে আপনারা এই জায়গাতে পৌঁছবেন। 1 কিলোমিটার আগে আপনাদের, আধা কিলোমিটার আগে এখানে গাড়ি পার্কিংয়ের একটা জায়গা আছে। এবং তারপরে যে গ্রামের রাস্তাটা, ছোট্টখাটো একটা রাস্তা গ্রামের, সেদিকে হেঁটে হেঁটে যেতে হয়। এবং খুব সুন্দর শান্তশিষ্ট একটা পরিবেশে এই গ্রামটা, ভালোই লাগলো। নিশ্চয়ই আপনারা আসবেন এবং রিঙ্কুকে ফোন করবেন, ও আপনাদেরকে দেখিয়ে দেবে। সবাই আসবেন কিন্তু। হ্যাঁ, শিওর। চলো দর্শকবৃন্দ, এই হচ্ছে মেইন পাহাড়ের নিচের যে এরিয়া, খুব সুন্দর একটা এরিয়া। এবং এখানে পুরোপুরি রৌদ্র নেই, দেখা যায় না, ঠান্ডা এখানে, ঠান্ডা ভাব। আরে বাপরে, কি আওয়াজ করে না, পু করে, এটা কি না? পাখি। সো দর্শকবৃন্দ, একদম আসলাম জায়গাতে। এত সুন্দর একটা বিউটিফুল একটা প্লেস, দেখে এতই ভালো লাগলো। আপনাদেরকেও অনেক ভালোই লাগবে। বাইক তো পুরো ভিতরে ঢুকে না, বাইক তো ঢুকছে। এবং এটা হচ্ছে সেই, ও মাই গুডনেস, বিউটিফুল মাইন্ড ব্লোয়িং একটা প্লেস। মানে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর লাগছে। এবং সেই একটা পুলও দেওয়া আছে, আমরা পুলের উপর দিয়ে যাব কারণ এটা দেখানোর জন্য। এবং এখানে দেখে নিন ঝর্ণা, সুন্দর একটা ঝর্ণা, এতই সুন্দর, বিউটিফুল অ্যান্ড মাইন্ড ব্লোয়িং একটা প্লেস। চলুন এদিকে যাই। সো এখানে দেখুন বাইক এখানে রাখা হয়েছে, এবং এটা হচ্ছে একটা ঝুলন্ত পুল। এই পুলের দিকে যাওয়া যায়, 5% অনলি অ্যাট এ টাইম বলে লেখা এই ব্রিজটাতে। এটা এরকম নড়বে, এখন তো বন্ধ যেহেতু এখন মানুষ নেই, হয়তো কাজ চলছে এরকম। ওরে বাপরে, পুরোপুরি স্ট্রং এই ব্রিজটা, বিউটিফুল। চলুন ক্যাম্পটা একবার দেখাই। ও মাই গুডনেস দর্শকবৃন্দ, এই দেখে নিন, বাম্পার একটা জায়গা, মনটা পুরা শান্তি মনটাতে না। আর আমাদের পুরোপুরি গরম মশলা টিম আমরা সঙ্গে নিয়ে আসলাম, দেখে নিন। এবং এই হচ্ছে জল। ওরে বাপরে, একটু জলে একটু ভিজো, কিচ্ছু নাই, যাও ভিজো দাও। খুব দর্শকবৃন্দ, এরকম সুন্দরভাবে এই নদীটার উপরে এরকম একটা রাস্তা বানানো হয়েছে, যেহেতু এখন শুকনো সিজন।
এবং যারা একটু পরে হয়তো এটা খুলে দেওয়া হবে সেই ঝুলন্ত পুলটা, সেই দেখে নিন, যদি জল বেশি হয় সেই ঝুলন্ত পুলের দিকে আসা যাওয়া মানে আসতে পারবেন আপনারা। এবং দেখে নিন বোরাইল ইকো ক্যাম্প, ইটস এ বিউটিফুল প্লেস। বোরাইল ইকো ক্যাম্প ইটস এ বিউটিফুল প্লেস অ্যান্ড মাইন্ড ব্লোয়িং একটা দৃশ্য। এখানে হয়তো কারেন্টের জন্য এখানে সোলারের প্লেটও লাগানো হয়েছে এবং খুব সুন্দর একটা জায়গা। চলুন। Myself Krishnakanta Sinha from Silchar News. Okay, thank you Okay, ma'am. for coming. Okay, what's your name? Jessica Suchan. Okay, so This is if you want to enter okay. the place, you have to pay 100 rupees. Okay, thank you so much. Per person, you have to pay 100 rupees. Per person, okay. So what is the arrangement of this camp? Already arrangement is given by us is tent is provided by us. Okay. That is for night stay for one person. Okay. Suppose if you want to stay for night, you have to For pay, camping, for camping. Yes. Okay. For camping, you have to pay 1250 rupees. 1250 rupees. Yes, Okay, per okay. person, and Okay. we'll provide the lunch, dinner, breakfast, everything we'll provide. Okay. Okay. If you want for going for trekking in the Okay. jungle, Okay. you have to pay one person Okay. 1,000. Okay, okay, okay. Thank you. One person 1,000. If you go one person also, and if you go two person also, you have to pay 1,000 for that. Oh, acha. Okay, okay. Single person 1200 and Yes. double person is Third person is 2,500. okay. Thank you so much. Yes, thank you. So give us some tickets. No ticket. You have to give your signatures and phone numbers also here. So Okay. some people will go with you. ওকে ওকে। সো দর্শকবৃন্দ, এখানে আপনাদের করা হয় দাদা আইন, এখানে আপনাদের টিকিট এখানে তারা কমিটি বানাই দেওয়া হয়েছে না নি? দাদার নামটা কই? আমরা হইলো শ্রী রাজু দাস। রাজু দাস। দাদার বাড়ি তো শিলচরের কোন জায়গা কইলা? নিয়ারেস্ট লেবুরবন। লেবুরবন দাদার বাড়ি। এখানে ফরেস্টে তো দাদা আপনি চাকরি করেন। দাদা এখানে গার্ডে আসেন, আর আপনারা ওনাকেও পাবেন। দাদা এখানে থাকবেন, আর এখানে কমিটি মেম্বার আছে। এবং যদি আপনারা ভিজিট করতে চান তাহলে আপনাদের 100 টাকা পার পারসন। যদি রাইড থাকতে হয় পার পারসন 1200 টাকা, 1200 নো 1250 টাকা। যদি রাত্রিবেলা আপনারা ক্যাম্পিং করতে চান পার পারসন 1250। অ্যান্ড আমি বলবো আপনারা নিশ্চয়ই আসবেন, কারণ ইটস এ বিউটিফুল অ্যান্ড মাইন্ড ব্লোয়িং প্লেস। আমরা জায়গা আমরা খুঁজে পাচ্ছি না কোন জায়গাতে আমরা যাব কি না, এবং আপনাদের জন্য একটা ভালো একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের সরকারের তরফ থেকে বা তরফ থেকে বানানো হয়েছে। খুবই ভালোই লাগলো। এবং এটা আপনাদের দেখে নিন, অ্যালকোহল প্রহিবিটেড। এখানে যদি আপনারা অ্যালকোহল খান তাহলে আপনাদেরকে ফাইন 5,000 টাকা আপনার দেওয়া হবে, মানে এখানে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ। চলুন দাদা, এটা কি রুম দাদা? সিকিউরিটি রুম না? ওকে, আচ্ছা। ও এটা দাদার রুম। এটা দাদার রুম। রাত্রে থাকুন নি দাদা এখানে? ওকে, বাহ, নাইস। আর সন দিয়ে বানানো একদম আমাদের ওল্ড যে আমরা থাকতাম, আমাদের পুরনো আগের মানুষেরা যারা পারতাম, এগুলো সব এখানে পাওয়া যায়। ওকে, গ্রেট। তো নেটওয়ার্ক নাই যখন, তো আপনার বাড়ির লোক কিরকম কন্ট্যাক্ট হয়? টিলার উপরে উঠিয়া নি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে বৌদিরে কইয়া দিন, আবার যেরকম ফোনে কইয়া দিন, মানে ভালো আছি, সুস্থ আছি, খুব সুখী আছি। আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করুন, সুখে শান্তি সুস্থ থাকুন। বাহ, কি বাত, থ্যাংক ইউ। এটা কি? এটা হলো সুইমিং পুলের জ্যাকেট। আচ্ছা, যদি সুইমিং করতে চায়, যদি মানে নাইট স্টে করে আচ্ছা, তারা লাগা এই জ্যাকেটটা না আগে দিকে আছে, সামনের দিকে আছে সুইমিং পুল করার জায়গা। আর এটা দিয়ে পিন দিয়ে যেন মানে তোরা সুস্থ হইয়া আবার মানে আইতে পারে, মানে সেফটির লাগিয়া। আচ্ছা, তারপরে এই ব্ল্যাঙ্কেট গুলা যারা এখানে স্টে করে তারা লাগিয়া। আরে বাহ, বিউটিফুল। চলো দাদা, আপনার নাম কইন? রিলাং সেটআপ। আপনি এখানে কমিটি মেম্বার? না, আমি বোরাইল ইকোতে মানে আমি কাজ করি আর কি। আচ্ছা, ওকে। গ্রামেরই তো মানুষ? গ্রামের মানুষ। ভেরি গুড, নাইস। চলো, থ্যাংক ইউ। সো এটা হচ্ছে আপনাদের সেই মেইন গেট, এবং এই গেট দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। একদম সুন্দর একটা আমাদের পুরনো যে এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি একটা পার্ক দর্শকবৃন্দ, তাই বোরাইল ইকো পার্ক বলে, বোরাইল ইকো ক্যাম্প বলে লেখা। www.visitborail.org ওনাদের ওয়েবসাইট। এখানে যদি ক্যাম্পিং করতে চান আপনাদেরকে অনলাইনেও আপনারা সেই টিকিট করে আপনারা আসতে পারবেন সেই ওয়েবসাইটে। এবং এটা হচ্ছে সুন্দর একটা গেটের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। এখানে ক্যাম্পিংয়ের যে বিভিন্ন ব্যবস্থা সেটা আমি দেখাবো। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস দর্শকবৃন্দ, আর বলে লাভ নেই, মানে আমার আর ভাষায় আমি প্রকাশ করতে পারছি না, এত সুন্দর একটা জায়গা। এবং এখানে দেখে নিন একটা এরকম শেড বানানো হয়েছে, কফি হাট। এখানে যদি আপনারা থাকেন, কফি খেতে চান। আচ্ছা, রেস্টুরেন্টও আছে এখানে, নাই দাদা? ওকে, বাহ, কি বাত হ্যাঁ। সো এখানেও আপনারা দেখে নিন, এখানে রেস্টুরেন্টের, আচ্ছা, কারেন্ট তো না, এটা সোলারের। আচ্ছা, একটা কফি হাট এখানে রাখা, খুব সুন্দর। এখান থেকে আপনারা ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই দেখুন নদীটা, এদিকে নদীর জল। এবং দাদা, এটা কি তা কইন?
আচ্ছা ঘরে ঘুমাইবার না, রাত্রিবেলা যারা স্টে করতে চান ওনাদের জন্য এই ঘরটা বানানো হয়েছে। বৃষ্টিতে ভিজতো না না দিদা? আচ্ছা এটা একবার দেখাই দিই। বাহ বিউটিফুল বিউটিফুল, এই দেখে নিন। ক্যাম্প যদি করতে চান না, এর থেকে সুন্দর প্লেস আপনি পাবেন না। বিউটিফুল একটা প্রজেক্ট এটা দাদা, সরকারের প্রজেক্ট তো, এটা গভর্নমেন্টের প্রজেক্ট না? খুব সুন্দর। নমস্কার, কই থেকে কিরম লাগলো? খুব ভালো লাগে। কি নাম নাম কো? বিশাল দাস, আচ্ছা শিলচর কোন জায়গা? তারাপুর। তারাপুর থেকে বাম্পার লাগলো? একদম একদম বহুত মজা, বিরাট, মানে এরকম আমরা কোনোদিন দেখছি না এরকম। ওই এরকম পুরো বাহ কি বাহ, আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড একটা জিনিস। আচ্ছা ম্যাম, হোয়াট ইজ দিস বারবেট? বারবেটটা কি? Barbet is the name of a bud. ওকে Okay, all they have given, okay, swallow, that shama is the name of a bud. ও ওয়াও, ওকে ওকে, বিভিন্ন পাখির নাম এখানে দেওয়া হয়েছে। ওকে আচ্ছা আচ্ছা, তোমরা দুইজন আজকে এখানে থাকো, তোমরা আজকে এখানে থাকো, আইবো তো রাত্রে যারা ক্যাম্পিং করে তারা এখানে। এখানে আরে বাহ, বেড মানে ডাবল বেড, সিঙ্গেল বেড আছে, সিঙ্গল বেডও এখানে আছে। वाह क्या बात, क्या बालिशुली सब ब्यूटीफुल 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 सब है। अच्छा ये सिंगल का वेरी नाइस, इट्स अ ब्यूटीफुल प्लेस। ओ वाओ, ब्लैंकेट भीतरे रखा ना, সবাস বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। এবং এখানে খেলার জন্য একটা প্লেগ্রাউন্ডও রাখা হয়েছে, সেটাও আমরা দেখবো। এই দেখেন খুব সুন্দর। আর এখানে একটা এখানেও একটা শেডের মতো কিছু একটা বানানো হয়েছে। আরও এই জিনিসটা এটা মানে হাত ধোয়ার লাগে না দিদি? তো রেস্টুরেন্ট আপনারা খানির এদিকে রেস্টুরেন্ট। ওকে নাইস, सिर्फ चा और पूरी अभी, सिर्फ चा और पूरी। चलो 3 प्लेट 4 प्लेट चा और पूरी दे दीजिए चलिए। সো এখানে হচ্ছে আপনাদের চেঞ্জ রুম এবং ওয়াশরুম, খুব সুন্দর। মানে সব কিছু আপনাদের ন্যাচারাল, যে আমাদের প্রাকৃতিক যে জিনিস, এই জিনিসগুলো দিয়ে বানানো। দর্শকবৃন্দ খুব সুন্দর একটা জায়গা, এরকম প্লেস আমি এখনও আমাদের এখানে দেখিনি। এত সুন্দর, এখানে টয়লেট সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। বিউটিফুল প্লেস, বিউটিফুল প্লেস। তোমার কিরকম লাগলো? Bumper, bumper. বাম্পার, আমার ডায়লগ দিলাইছে আমারে। আমরা রাত্রে একটা ক্যাম্পিং করতাম এখানে দাদা, ওইটাই লোকের রেস্টুরেন্ট। নমস্কার নমস্কার। আচ্ছা এটাতে চা দেওয়া হয়, বাঁশের কাপ? বাঁশের কাপ। ওরে বাহ বিউটিফুল, বাঁশের কাপে চা আপনাদেরকে দেওয়া হবে। আসেন যদি, সবকিছু একদম ন্যাচারাল জিনিস দিয়ে বানানো হয়েছে। বাম্পার বাম্পার বাম্পার। এটা চুলা, ন্যাচারাল কুকিং এর যদি আপনারা রান্না খেতে চান এখানে আসবেন, দেখে নিন সবকিছু ন্যাচারাল। বিউটিফুল প্লেস, বিউটিফুল প্লেস। তো আমরা 4টা কাপ চা আর 4টা পুরি এক লগে কি লাগে আমরা ইয়ে করে আমরা দেখি আই ঘুরি আই। দর্শকবৃন্দ এত সুন্দর মনোরম একটা প্রাকৃতিক একটা জায়গা, এই জায়গাতে একটা রাত্র আপনারা কাটান, নিশ্চয়ই আসবেন, থাকবেন, এনজয় করবেন। টাকা পয়সা তো রোজগার সবই করে, মনের শান্তিটা একটু দরকার, এবং সেই শান্তিটা আপনারা এখানে পাবেন। কি বলবো, শীতল ঠান্ডা নরম শান্ত, কোনো ধরনের আওয়াজ নেই, কোনো পলিউশন নেই। তোমার ঠান্ডা লাগেনি? আরে বাপরে। আর এখানে আপনাদের সেই ভলিবলের নেট লাগানো খেলাধুলা করার জন্য। আর এখানে হচ্ছে দাদা, এখানে কি করা হয়? বোয়াল লাগিয়া মানুষ চাইলে এখানে বইতে পারবো। খুব সুন্দর, এই দেখে নিন বাঁশের, সেই বাঁশের ব্রাঞ্চ বানানো হয়েছে, এবং এই ব্রাঞ্চগুলা এখানে অনেকটা। ও মাই গুডনেস, ইটস বিউটিফুল বিউটিফুল। কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। কিন্তু এখন আমরা যাই, সেখানে নাকি মাছও দেখা যায়। চলুন, এখানে সুইমিং পুলও আছে না দাদা? চলো। ও মাই গুডনেস, এত বিউটিফুল একটা প্লেস, কি বলবো দর্শকবৃন্দ। এত সুন্দর বিউটিফুল স্নান করার একটা জায়গা। এই জায়গাটা আমরা, ও মাই গুডনেস, এখানে তো চেঞ্জিং রুম কোন দিকে? আচ্ছা দিয়া দি, আচ্ছা চেঞ্জিং রুম থাকে না স্নান করতে হইলে? আচ্ছা, ও মাই গুডনেস দর্শকবৃন্দ, এত সুন্দর একটা জায়গা। আর এখানে আপনারা স্নান করতে পারবেন। চলুন আমি দেখাই জলের ইয়েটা। মাছ কোন জায়গা থাকে? এখানেই থাকে, এখানেই মাছ আছে না? তারা খাওয়ার যদি তারা যদি রাখতো দোকানিটার, এখানে আপনারা স্নান করতে পারবেন। এখানে দেখুন জল, ও বিউটিফুল একটা জায়গা দর্শকবৃন্দ। এই দেখে নিন, আরামসে এখানে স্নান করে আপনারা এখানে পিকনিক করে থেকে ক্যাম্পিং করে, এত সুন্দর একটা জায়গাতে এসে আপনাদের মনের যত কষ্ট বেদনা দুঃখ সব কিছু আপনারা এখানে এসে ইয়ে করতে পারেন। বিউটিফুল, ও মাই গুডনেস। এটা তো নদী না নি দাদা? কিরকম লাগলো কো? ইয়া
তো মজা লাগছে। মজা লাগছে? কই থেকে আইছো? উদারবন থেকে আইছো। এরকম জায়গা দেখছিলেন আগে? প্রথমবার আমরা এখানে বাম্পার। হ্যালো দর্শকবৃন্দ, জলে একটু নামলাম, প্যান্টটা একটু ভিজলেও ভিজবে, কিছু নেই, একটু আনন্দটা উপভোগ করে নিই আমি। এই দেখে নিন জল, এবং এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর বিউটিফুল একটা প্লেস। মনে গতকালকে কিছু না কিছু একটা ছিল, মনের মধ্যে একটু অশান্তি ফিল করছিলাম, আজকে এখানে এসে সেই ফিলিংসটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। দর্শকবৃন্দ, বাম্পার একটা প্লেস, এবং আসবেন এরকম আনন্দ উপভোগ করার জন্য। এটা অনেক গভীর নিচে, আনন্দ উপভোগ করার জন্য আপনারা এই জায়গাটা আপনারা মিস করবেন না। একবার হলেও আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসুন, আপনারা এখানে এসে ক্যাম্পেইন করুন। খাওয়ার দাওয়ার এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, কোনো আপত্তি নেই, এবং খুব সুন্দর মানুষ এখানে যতজন মানুষ আছেন, গ্রামবাসী যারা আছেন, এতই সুন্দর, ওয়েল বিহেভ, কী বলবো আপনাদেরকে। তার সঙ্গে সঙ্গে আমাদের ফরেস্টের লোকও এখানে আছেন, ওনারা সবসময় আপনাদেরকে গাইড করবেন, দেখাবেন। এত সুন্দর একটা প্লেস দর্শকবৃন্দ, বাম্পার লাগলো, বাম্পার। এই দেখে নিন জল। দাদা, আপনার নামটা কইন? আমার নাম হইল রিলাং ছাডাপ। রিলাং ছাডাপ। দাদা এখানেই আসেন, কাজ করেন দাদা এখানে, এবং আপনারা আসবেন, ওনাকেও পাবেন। আপনি তো থাকবা এখানে সবসময়? সব সময়। এবং এভরিডে কয়টা থেকে খোলা? খোলা 8টা থেকে। আচ্ছা, 8টা থেকে পুরা সন্ধ্যা, মানে মানুষ খালি চেঞ্জ হইব আর কি। আচ্ছা, টিম চেঞ্জ হইব না? টিম চেঞ্জ হইব। আরে বাহ, क्या बात है, ভেরি গুড। আর যারা তো থাকে তারা লাগি তো অল নাইট? আরে বাহ, খোলা অল নাইট, বাম্পার। চলুন, যারা জানেন না পান কিভাবে হয়, এই দেখে নিন, এই গাছের উপরে এই দেখে নিন পান, ন্যাচারাল, এগুলোকে খাসিয়া পান বলা হয় না দাদা? আচ্ছা, এটা নি পানের লোক? পানের লোক কত বড়? আরো বড় হয়। ওরে বাপ রে, এটা লাগি এত প্রোডাকশন হয় না? তো এইগুলো আপনারা পরে পারিয়া বিক্রি করেন? বিক্রি করে। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, বিউটিফুল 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 বিউটিফুল। ওই তো এটা তো আছে না? আরে বাহ, क्या बात। এই গাছটা ডমুর গাছ। ডমুর গাছ? হ্যাঁ, ডমুর গাছ, কিন্তু সবচেয়ে গাছের মধ্যে এইটা অক্সিজেন বেশি। ডমুর গাছে? হ্যাঁ, ডমুর গাছে। আচ্ছা, ডমুর, আমরা তো গ্রামেগঞ্জে যে ডমুর দেখি এগুলা না, এটাতে সব থেকে অক্সিজেন বেশি। ভেরি নাইস। দর্শকবৃন্দ, এটা হচ্ছে আপনাদের সেই প্লেগ্রাউন্ড, খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড। এখানে ভলিবল, দাদা এটা ভলিবল না, না ব্যাডমিন্টন? এটা ব্যাডমিন্টন, ভলিবল। এখানে কি কি খেলা হয় গেম? ব্যাডমিন্টন, ক্রিকেটও হইব নি? ক্রিকেটও হইতে পারে। আচ্ছা, যদি কেউ ইচ্ছা করলে তো ইচ্ছা করলে হইতে পারে। এটা সেকেন্ডে, মানে এটা হয়ে যাবে। বড় মজার মানুষ, ইচ্ছা করলে সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। দর্শকবৃন্দ, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। দর্শকবৃন্দ, আমরা অর্ডার করেছিলাম চা আর পুরি, ওনারা নিয়ে আসছেন এখানে সার্ভ করার জন্য। আইন, চলুন, এটা হইল গিয়া পুরি, ভেরি নাইস। আর এটা হচ্ছে চা। বাহ, সুইট পুরি। আচ্ছা, পুরি, ব্ল্যাক টি, ব্ল্যাক টি, লাল চা, ভেরি নাইস। ন্যাচারাল কাপ বাম্বু, ন্যাচারাল ব্যাম্বু কাপ, বাঁশের কাপে। এবং এটাতে দেখুন, এটা সার্ভ করা হয়েছে একটা পাতা, এটা সেই পাহাড়ে পাওয়া যায় এই পাতাগুলো দর্শকবৃন্দ। এবং আমরা যেহেতু চারজনের জন্য দিয়েছি, খুব সুন্দর, বিউটিফুল। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। দর্শকবৃন্দ, চাটা খাওয়া দাওয়া হলো, চা এবং চালের পিঠা। দাদার সঙ্গে দাদা আছেন, এবং তার সঙ্গে আপনাদের রিঙ্কু আমরা গাইড। সো সুন্দর একটা জায়গা, আসবেন। একটাই জিনিস আমি প্রশাসনের কাছে, আমাদের কাছাড়ের জেলা প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট, কোনো একটা কোম্পানিকে বলে দিয়ে এখানে একটা টাওয়ার বসানোর জন্য। এখানে টাওয়ারের খুব প্রয়োজন, কারণ এখানে কোনো ধরনের সিগন্যাল নেই। এখন যদি মানুষ পরিবার নিয়ে আসেন, যদি যারা বাড়িতে থাকবেন, ওনারা একটু চিন্তা করবেন, কারণ এখানে আসলে কমসে কম 2 ঘন্টা তো লাগবো, 2-3 ঘন্টা। সময় কোন দিকে যায়, আমরা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতেই পারছি না এরকম। তাই এখানে আমি আপনাদেরকে প্রশাসনকে, জেলা প্রশাসনকে রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি একটা টাওয়ারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর এখানে যে লাইটগুলা এখান থেকে যে স্নান করার যে জায়গা, সেখানের সুইমিং পুলের যে জায়গাটা, সেখানে লাইটের একটু ব্যবস্থা করে দিলে, রোড আর লাইট, রোডটা একটু সুন্দর করে দেওয়া, এবং এখানে জায়গাতে লাইট বসিয়ে দেওয়া। খুবই ভালো লাগলো, আসবেন নিশ্চয়ই। আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এরকম এক্সপিরিয়েন্স আমার মনের যে কি বলবো, মনের এত সুন্দর একটা জায়গা, মনের মতো একটা জায়গা আমি পেয়েছি দর্শকবৃন্দ।
আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, যাহাতে চপ্পাতে এই ভিডিওটা গিয়ে পৌঁছে যাক, যাহাতে আমাদের বরাক ভ্যালির মানুষ তো আসবেনই, ত্রিপুরা থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, এবং আমাদের যারা বাংলাদেশের যারা ভিউয়ার্স আছেন আপনাদের সবাইকেও নিমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন আমাদের ভারতবর্ষে, এরকম সুন্দর জায়গা আমরাও আমাদের এখানে আছে, আপনারা দেখে যান। খুব সুন্দর একটা পার্ক। এবং আমাদের মণিপুর থেকে যারা দর্শক দেখছেন, মিজোরাম থেকে দেখছেন, দুবাইতে যারা আমাদের বরাক ভ্যালি যারা লোক আছেন, ওনাদের সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা ছুটিতে যে সময় আসবেন একবার বোরাইল ইকো পার্কে আপনারা একবার আসবেন। আমাদের লন্ডনে যারা ভিউয়ার্স আছেন, আমাদের যারা আমেরিকাতে যারা ভিউয়ার্স আছেন, ইটালিতে যারা ভিউয়ার্স আছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করবো আপনারা আসবেন নিশ্চয়ই, একবার দেখে যান। আপনারা ফরেনার্স যারা বাইরে আছেন বিদেশে, আপনারা ফরেনার্সকে নিয়ে আসবেন, যাতে ওরাও দেখতে পারে আমাদের এখানে এত সুন্দর একটা জায়গা। আমি এবার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে উদারবন সমষ্টির মধুরা অমরানগর, তারপরে ইন্দ্রনগর। এটা হচ্ছে ইন্দ্রনগর গ্রাম। সো এটা ইন্দ্রনগর গ্রাম, তো ইন্দ্রনগর পার্ট 2। উদারবন থেকে ডাইরেক্ট আপনারা আসতে পারবেন, এখানে আসলেই আপনাদেরকে এত সুন্দর একটা জায়গা পাবেন, ভিউ পাবেন, গাড়ি নিয়ে আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। আমি আবার বাইরের যারা আমাদের ভারতবর্ষের বাইরে যারা থাকেন ওনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আসুন, ফরেনার্সদেরকে আপনার সঙ্গে নিয়ে আসুন। থ্যাংক ইউ, বহুত ধন্যবাদ। আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। নমস্কার, বাই বাই। বাই বাই দুইজন, বাই বাই দুইজন, বাই বাই।